মামা বাড়িটা কিনে আনলাই। আরে মামা আমরা যেন সুটকেস টেক হয়ে দেয়নি কি না কি আছে আন্দাজি সব কিনে লাইতেছে। তুই বেটা পাগল, এর ভিতরে লেখাই আছে অফিস বাইরের মূল্যবান সম্পদ। এর ভিতরে টাকা থাকবে না তো দামি খাজানা থাকবে। তারপরও বেটা আমরা এমনিতেই বাকি শপিং করে বেশি কত টাকা পরে যদি কিছুই না পাই আমরা কই যাবো। না থাকার কোনো প্রশ্নই আছে না। চল আগে বাড়িটা কিনে তারপরে গাড়ি কিনে যাবো। চল গাড়ি বাড়ি তো সব কিনা শেষ, চল খাইতে যাই। চল আপনারা তো এখানে খেতে নাইছেন, আপনার কাছে কি টাকা আছে? সব নেই আসবে বেটা, বাড়ি না কোক নিয়ে। মামা আমার তো টেনশন হচ্ছে। কিসের টেনশন বেটা, সব কাজ তো শেষ। আমি সুটকেস করে সবার টাকা শোধ করে দেবো। সুটকেসে যদি কিছু টাকা পয়সা না থাকে আর থাকবে না তুই করে পাগল বেটা, এখানে তো লেখা আছে অফিসের মূল্যবান সম্পদ। আচ্ছা চল বাড়ি চল তুলে দিই। কি করে